তুমি কত নম্বর ওয়ার্ড থেকে এসছো? 3 নম্বর ওয়ার্ড থেকে। তুমি এখানে বেলগড়িয়া টিভি ট্রেনিং ইনস্টিটিউটে কি শিখতে এসছো? রেফ্রিজারেটর, এসি রিপেয়ারিং। তা তোমার এখানে যে থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল স্যারেরা যে ক্লাসগুলো নিচ্ছেন তোমার কিরম লাগছে? খুব ভালো লাগছে এখানে এসে এবং ক্লাসগুলো করে। তোমার প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল ক্লাসে কোনো প্রবলেম হচ্ছে না তো? না। স্যারেরা তোমাদের সাথে কমিউনিকেট করছেন? ইয়েস, করছেন। যখন যা জিজ্ঞাসা করছো স্যারেরা সঠিকভাবে উত্তর দিচ্ছেন? হ্যাঁ, দিচ্ছেন। ওকে। তোমার নাম কি? ব্যাটলাম মন্ডল। তুমি কত নম্বর ওয়ার্ড থেকে এসছো? 5 নম্বর ওয়ার্ড থেকে। তুমি বেলগড়িয়া টিভি ট্রেনিং ইনস্টিটিউশনে কি শিখতে এসছো? এসি অফিস রিপেয়ার। তা এসি এবং রেফ্রিজারেশনের যে ট্রেনিং তোমরা নিচ্ছ এখানে কিরম লাগছে? ভালো লাগছে। প্র্যাকটিক্যালি এবং থিওরিটিক্যালি ক্লাসের কোনো প্রবলেম হচ্ছে না তো? তোমার বুঝতে তাহলে কোনো প্রবলেম হচ্ছে না? ওকে। তোমার নাম কি? তুমি কত নম্বর ওয়ার্ড থেকে এসছো? 4 নম্বর ওয়ার্ড থেকে। তুমি এখানে কি শিখতে এসছো? এসিতে রিপেয়ারিং। তুমি কত নম্বর ওয়ার্ড থেকে এসছো? 4 নম্বর। তুমি যে এখানে ট্রেনিং নিতে এসেছো তোমার কিরকম লাগছে? খুব ভালো লাগে। প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল ক্লাসে কোনো প্রবলেম হচ্ছে না তো?